নেকড়ে বাঘ ও মেষ শাবক। এক গরমের দিনে পাহাড়ি একটা ঝর্ণা উঁচু থেকে নিচুর দিকে তরতর করে বয়ে যাচ্ছে। এক নেকড়ে এসেছে পানি খেতে সে ঝর্ণার উঁচুর দিকে। পানি খেতে খেতে হঠাৎ তার নজর পড়ল একটা বাচ্চা মেষ, সে নিচুর দিকে পানিতে নেমেছে। মাংসের লোভে জিভ থেকে অমনি পানি পড়তে লাগলো নেকড়ে, কিন্তু কি বলে ওকে ধরা যায়? হঠাৎ সে চোখ কটমট করে মেষ শাবকের দিকে চেয়ে বলে উঠল, এই পাজি, আমার খাবার পানি ঘোলা করছিস কেন? আমি? মেষ শাবক আশ্চর্য হয়ে বলল। দাঁত মুখ ভেঙচে নেকড়ে বলল, আমি? কিছু বোঝো না না তুমি? না, তুমি ছাড়া আর কে আছে এখানে? কিন্তু আপনি তো উপরে রয়েছেন, আমি আছি নিচে। কি করে ঘোলা করলাম আপনার খাবার পানি? পানি তো আপনার দিক থেকে আমার দিকে আসছে। তা বুঝলাম, তুই 1 বছর আগে আমাকে গালি দিয়েছিলি কেন? 1 বছর আগে? হ্যাঁ, নাকা শিখেছ, কিছু জানো না না? কিন্তু 1 বছর আগে তো আমার জন্মই হয়নি। বেটা, তুই না হলে তোর বাপ গালি দিয়েছে, আমার কাছে সে একই কথা। আমার সঙ্গে তর্ক? দাঁড়া দেখাচ্ছি। এই বলে নেকড়ে মেষ শাবকের ঘাড়ের উপর লাফিয়ে পড়ল।